সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমোর রিংটোন পরিবর্তন করবেন। এর জন্য প্রথমে আপনারা আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখেন প্লাসের আইকন আছে, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে মোর আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন নোটিফিকেশন লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে কল লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন রিংটোন লেখা আছে, তো আপনারা এটাতে ক্লিক করবেন। এখানে উপরে ডিফল্ট রিংটোন লেখা আছে, তো এটা নিচে দেখেন লেখা আছে ইউজ ফোন রিংটোন, তো এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন আপনার মোবাইলে যতগুলো রিংটোন আছে এখানে চলে আসবে। আপনি যদি চান আপনার ফোনের মেমোরি থেকে কোনো ধরনের গান অথবা মিউজিক অ্যাড করতে, তাহলে এখানে দেখেন লেখা আছে সিলেক্ট ফ্রম ফাইলস, তো আপনি এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার মোবাইলের মেমোরিতে যত ধরনের মিউজিক আছে সবগুলো এখানে চলে আসবে। তো আপনি যেটাকে রিংটোন হিসাবে ব্যবহার করতে চান ওইটাকে এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে এটা রিংটোন হিসাবে চলে আসবে। এইভাবে খুব সহজে আপনি আপনার ইমোর রিংটোন পরিবর্তন করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।